সুনামগঞ্জে পানির স্রোতে ভেসে গেছে সেতু। অল্পের জন্য প্রাণে বাঁচল সেতুর উপরে থাকা দুই বৃদ্ধ শিশু। পানির নিচে গোটা সিলেট বিভাগ জুড়ে 7 শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা বন্ধ। ফরিদপুরের মধুমতি নদীর ভাঙনে 4টি ইউনিয়নের 6 শতাধিক পরিবারের ঘরবাড়ি বিলীন। এবং জামালপুরে উজানের ঢলে বাঁধের 30 মিটার অংশে ধস, ঘরবাড়ি হারানোর শঙ্কায় শত শত পরিবার। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। চলুন এবার যাওয়া যাক বিস্তারিত সংবাদে। বানের পানির তোড়ে সুনামগঞ্জের দোয়ারা বাজারের দোয়ালিয়ায় একটি সেতু ভেঙে গেছে। পানির স্রোতে তছনছ হয়ে গেছে সেতুর পিলার ও সংযোগ সড়ক। ভেঙে যাওয়ার সময়ও সেতুর উপর দুজন মানুষকে দেখা গিয়েছিল। তারা ঠিকভাবে সেতু থেকে নামতে পেরেছিল কিনা সেটা স্পষ্ট বোঝা যায়নি। সেতু ভাঙার ভিডিও এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তাতে নানান জনে নানান মন্তব্য করছেন। চোখের সামনে এভাবে একটা সেতু ভেঙে নদীর জলে ভেসে যাওয়াতে হতবাক গোটা দেশবাসী। যাই হোক, সব মিলিয়ে পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে সুনামগঞ্জে বন্যার অবনতি হয়েছে। জেলার 12টি উপজেলার মধ্যে বানের স্রোতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দোয়ারা বাজার ও ছাতক। স্থানীয়রা জানান, 8 বছর আগে সুনামগঞ্জ সদর ও ছাতক উপজেলার মধ্যে যোগাযোগের জন্য এই সেতুটি নির্মাণ করা হয়। এবারের ঢলের পানিতে এটি পুরোপুরি ভেঙে গেছে। সদরের সঙ্গে ছাতকের যান চলাচল বন্ধ হয়ে গেছে। দোয়ালিয়া এলাকার আনিক রায় বলেন, 2 দিনের টানা বৃষ্টি ও ভারত থেকে আসা ঢলের পানিতে কালভার্টটি ভেঙে গেছে। দোয়ারা বাজারবাসী বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। দোয়ারা বাজার উপজেলা চেয়ারম্যান দেওয়ান আল তানভীর আশরাফি চৌধুরী বলেন, এবারের বন্যায় আমার উপজেলায় অনেক ক্ষতি হয়েছে। সীমান্তবর্তী হওয়ায় ঢলের পানির স্রোত ভয়ঙ্কর রূপ নিয়েছে। দোয়ালিয়া ইউনিয়ন এলাকার সেতুটি ভেঙে গেছে। প্রতিদিন হাজার হাজার মানুষ কালভার্টটি দিয়ে চলাচল করতেন। এখন আমাদের একমাত্র বাহন নৌকা। বন্যার পানি কমলে পরে দেখব এখানে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে। অন্যদিকে পাহাড়ি ঢলের কারণে সৃষ্ট বন্যার পানি সিলেটের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও ঢুকে পড়েছে, যে কারণে সরকারি ঘোষণা ছাড়াই বন্ধ হয়ে গেছে জেলার 7 শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান কার্যক্রম। খোঁজ নিয়ে জানা গেছে, জেলার 5 শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান বন্যার পানিতে প্লাবিত হয়েছে। আরও 2 শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানে বন্যা দুর্গতদের জন্য আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এ কারণে জেলার অন্তত 7 শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান কার্যক্রম বন্ধ রয়েছে। গত 10 মে থেকে সিলেটে ভারী বর্ষণ শুরু হয়, যা এখনও চলমান। একই সঙ্গে উজান থেকে নামছে ঢল। এতে গত 11 মে থেকেই সিলেটের নিম্নাঞ্চল তলিয়ে যেতে শুরু করে। আর গত 13 মে থেকে পানিতে তলিয়ে যেতে শুরু করে সিলেটের নগর। এখন বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। বন্যার পানিতে তলিয়ে গেছে সিলেট সদর উপজেলার লামা আকিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুলতানা রাবিয়া জুবেরি জানান, তার স্কুলের ক্লাসরুমের ভেতরেই হাঁটু জল রয়েছে। এ কারণে গত সোমবার থেকে বিদ্যালয় বন্ধ রয়েছে। তিনি আরও বলেন, এবারের বন্যার কারণে তার আশপাশের স্কুলগুলোরও একই অবস্থা। রাস্তাঘাট ও শিক্ষা প্রতিষ্ঠানগুলো তলিয়ে যাওয়ায় পাঠদান বন্ধ হয়ে গেছে। গত 18 বছরের মধ্যে এত পানি দেখেননি বলে জানান এই নারী প্রধান শিক্ষক। ইমরান আহমেদ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ ডক্টর এনামুল হক সর্দার বলেন, আমাদের কলেজের নিচতলায় প্রায় 4 ফুট পানি। এ কারণে পাঠদান বন্ধ রয়েছে। তবে ডিগ্রি পরীক্ষা চলমান থাকায় বিশেষ ব্যবস্থায় কলেজের 2য় তলায় পরীক্ষা নেওয়া হচ্ছে। বন্যার কারণে নগরের বেশ কিছু কিন্ডারগার্টেন স্কুলও বন্ধ রয়েছে। এর মধ্যে নগরের 10 নম্বর ওয়ার্ডের নবাব রোডস্থ আলমুদিয়া ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ, কলাপাড়াস্থ জালালাবাদ স্কুল অ্যান্ড কলেজ, লামাপাড়াস্থ সানরাইজ স্কুল, ঘাসিটোলা মাদ্রাসা, ঘাসিটোলা গ্রিনবার্ড স্কুল সহ এই ওয়ার্ডেই অন্তত 12টি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। আলমদিনা ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ অ্যাডভোকেট মোহাম্মদ মঈনুদ্দিন বলেন, সন্ধ্যায়ও স্কুল ক্যাম্পাস শুকনো ছিল, কিন্তু সকালে প্রতিষ্ঠান খুলতে গিয়ে দেখি স্কুলের রাস্তা ও ক্লাসরুমে 1 ফুটের ওপরে পানি চলে এসেছে। এরপর থেকে বিনা ঘোষণায় স্কুলটি বন্ধ রয়েছে। সিলেট জেলা প্রাথমিক শিক্ষা অফিস সূত্রে জানা গেছে, জেলায় 1477টি প্রাথমিক বিদ্যালয় আছে। এর মধ্যে 400টি পানিতে প্লাবিত হয়েছে। ফলে এসব বিদ্যালয়ে পাঠদান বন্ধ রয়েছে। গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তাপুর, জকিগঞ্জ, কোম্পানিগঞ্জ ও সিলেট সদর উপজেলায় সবচেয়ে বেশি শিক্ষা প্রতিষ্ঠান প্লাবিত হয়েছে। এদিকে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, জেলায় প্রায় 150 মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসায় পানি উঠেছে। এগুলোতেও পাঠদান বন্ধ রয়েছে। জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জাহাঙ্গীর আলম জানান, বন্যার পানিতে কানাইঘাটে
42টির মধ্যে 37টি, বিশ্বনাথে 51টির মধ্যে 5টি, জয়ন্তাপুরে 32টির মধ্যে 12টি, সদরের 95টির মধ্যে 18টি, গোয়াইনঘাটে 48টির মধ্যে 18টি ও কোম্পানিগঞ্জের 26টির মধ্যে 15টি বিদ্যালয় প্লাবিত হয়েছে। এছাড়া দক্ষিণ সুরমা ও নগরে আরও 20টি মাধ্যমিক বিদ্যালয় সহ মোট 125টি মাধ্যমিক বিদ্যালয়ে বন্যার পানি ঢুকে পড়েছে। তিনি বলেন, পানি বৃদ্ধির কারণে প্লাবিত বিদ্যালয়ের সংখ্যাও বাড়ছে। এগুলোতে আপাতত পাঠদান বন্ধ রাখা হয়েছে। এছাড়া আরও অনেক বিদ্যালয়ে পানি প্রবেশ না করলেও বন্যা আশ্রয় কেন্দ্র ঘোষণা করায় পাঠদান বন্ধ রয়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সিলেট জেলা ও মহানগর এলাকায় মোট 274টি বন্যা আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এর মধ্যে সিলেট জেলায় 552টি ও নগরে 22টি। এই আশ্রয় কেন্দ্রগুলোর মধ্যে অন্তত 200টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় ছাড়াও জেলার বিভিন্ন উপজেলার অন্তত 20টি কলেজ প্লাবিত হয়ে পড়ায় পাঠদান বন্ধ রয়েছে। জেলার বেশিরভাগ এলাকা প্লাবিত হওয়ায় যেসব শিক্ষা প্রতিষ্ঠানে এখনও শিক্ষা কার্যক্রম চলছে সেসব প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিপাকে পড়েছেন। এদিকে ফরিদপুরের আলফাডাঙ্গায় মধুমতি নদীর ভাঙনে গত 3 বছরে 4টি ইউনিয়নের প্রায় 6.5 শতাধিক পরিবারের ঘরবাড়ি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙন আতঙ্কে রয়েছে হাজারের বেশি পরিবার। মধুমতি নদীর ভাঙনে মুজিব বর্ষে গড়ে তোলা আশ্রয়ণ প্রকল্পের প্রায় 300 ঘর হুমকির মুখে পড়েছে। ভাঙন রোধে দ্রুত কোনো পদক্ষেপ না নিলে ঘরবাড়ি, ভিটে মাটি নদীগর্ভে বিলীন হওয়ার আশঙ্কায় দিনরাত পার করছেন এসব এলাকার বাসিন্দারা। নদীটির রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নিতে মানববন্ধন করেছেন বাসিন্দারা। খোঁজ নিয়ে জানা গেছে, আলফাডাঙ্গা উপজেলার গোপালপুর ইউনিয়নের ছাতিয়াগাতি, দিগনগর, খোলাবাড়িয়া, কাতলাসুর ও পগনবি গ্রামে মধুমতি নদীর ভাঙনের মাত্রা তীব্র আকার ধারণ করেছে। আশেপাশের বাজরা, বাঁশতলা, দক্ষিণ চরনারান্দিয়া, পশ্চিম চরনারান্দিয়া ও পাড়া গ্রামসহ পার্শ্ববর্তী পাচুরিয়া, টগরবন্দ ও বানা ইউনিয়নেও তীব্র গতিতে ভাঙন চলছে। নদী ভাঙনে বিলীন হচ্ছে একের পর এক ভিটে মাটি, ফসলি জমি, স্কুল, মসজিদ সহ নানান স্থাপনা। সরজমিনে ভাঙন কবলিত এলাকা ঘুরে দেখা যায়, উপজেলার গোপালপুর ইউনিয়নের কাতলাসুর গ্রামে মুজিব বর্ষে গড়ে তোলা হয়েছে স্বপ্ননগর আশ্রয়ণ প্রকল্প। ওই আশ্রয়ণ প্রকল্পে 286 জন দরিদ্রের কাছে জমিসহ ঘর হস্তান্তর করা হয়েছে 2020 সালের 12 অক্টোবর। 2 বছর যেতে না যেতেই এসব ঘরের বাসিন্দারা এখন নদী ভাঙনে ঘর হারানোর আশঙ্কায় ভুগছেন। গোপালপুর ইউনিয়নের সবচেয়ে বড় গ্রাম ছিল খোলাবাড়িয়া। পুরো গ্রাম মধুমতি নদীর গর্ভে চলে গেছে। এখন আলফাডাঙ্গার নতুন নতুন গ্রাম বিলীন হওয়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। বাজরা গ্রামে পুরনো একটি মসজিদ ছিল। এটি নদীগর্ভে চলে যাওয়ায় নতুন জায়গায় মসজিদ করা হয়। সেই মসজিদটিও এখন ঝুঁকিতে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বিভিন্ন স্থাপনা। আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা রূপালী বেগম জাগো নিউজকে বলেন, প্রধানমন্ত্রীর উপহারের ঘরে একটু আশ্রয় পেয়েছিলাম। এখন এই আশ্রয় হারালে আবারও পথে নামতে হবে, পথেই থাকতে হবে। সুপ্রিয় দর্শক, সুনামগঞ্জের সেতু ভাঙনের ভিডিও দেখে আপনার কেমন লাগলো? সাধারণ এক বন্যার এত ক্ষমতা হলে কিয়ামতের দিন কি হবে ভাবতে পারেন? এ থেকে রক্ষার কোনো উপায় নেই। সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা, হে আল্লাহ, আপনি আমাদের হেফাজত করুন, সিলেটবাসীকে নিরাপদ রাখুন, আমিন। কমেন্টে আপনিও আমিন লিখে ঘটনাটি নিয়ে জানিয়ে দিন আপনার অনুভূতি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও বেশি বেশি শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।